করে কালিয়ার বাবাজ। এ বেটা দশ মাস পুরিয়া গেল, দুলব লগাই লইতা জন্ম নাই নি বলা কোথাও তো নাই তোদের পার দিওয়া নি ইন্দরার ভিতর দিলে অভিষে ধরল ধরল গো সনু কারু ধরে বিষে ধরল বিষে ধরল আয় হার কিনা বিষে ধরল হায় কুকুর ঘর বানলো টাই কিনা বিষে ধরল হায় কিনা বিষে ধরল আমার বিষে হয় মরণ বিষে ধরল নাম রাখিলা দুলব লকিন্দর আরে তোমরা দেখো ভাইয়া গো তোমরা দেখো ভাইয়া গো নদীয়ার তাহানা মার উদয় লাগো আয়ার দিনে দিনে লোকিন্দর বাড়িতে লাগিলা
এ বেটা আরে 12 বছরের লোকাই যখন হইলা পদ্ম উড়ান পূর্ণ করি আরে শুনতে দেবে মাও জননী মুই বলি তোমারে আর আমার কি আর নাই গো বাবা আস্তের জগত আর জুরের জগত আমার কি আর নাই গো বাবা আরে শুনো শুনো হরে লখাই আরে লঙ্কার শহরে আছে খারা করে বাইন্দা তৈছে আরে পত্র পাঠাইয়া দিলা এই আমার বাবা ছাড়িয়া দিবাই আরে খালাস পাইলা চান্দমণি আপন আর স্ত্রীর কাছে বলো শুনো শুনো আগে শুনাই আর গুন্ডা বেটা দেখি হেনে বালঙ্গের উপরে আরে ওই রে মনে লৈছে বিয়া করাইতা আরে এমন সময় শোনু কারণে কোন কাম হলো চন্দ্রদরের আগে কথা বলো শুনো রে বাবা তোমার কারণে বাটা বাটার বেটিন তো রাতব বললামি আরে এমন সময় শোনু কারণে কোন কাম হলো চন্দ্রদরের আগে কথা বলো শুনো শুনো রে রাজা তোমার কারণে গাইছে ছয় পুত্র খালি তো সাগে আরে তো শোনায় বা শোনাই আমার লক্ষিন্দর আর নজুম ঠাকুর আনো গিয়া হে বেটা সম্পা আরে ধীর ধীর করিয়া নজুম সনুকার বাসরে গিয়া আরে সনুকার বাসরে গিয়া কোন কাম করিলা আনন্দিত মনে গোনা আরে গোনা বাসা করিয়া নজুম আই কি সতি কইনা সন্তান দিলা আসই নি তুমি আসই না আসই কুনানো পার হাবারে আর খানা গিয়ার দানা সারা টাটা পড়ি গেছে না আছে তো আখান তো খানা গিয়ার দানা কিলা বর্ষপুলি গিয়ার খানা গিয়ার খানা গিয়ার দি আচ্ছা তোমরা হকে সাপোর্ট দিছে রে আরে গাউত নাই জানা নাই জানা না রইলি আমার জানা আছে রে গো হুম কইতাম নি গুড়া আমার গাউত দু যায় কি ওটা দেখি কইলাম হুম ওরে গোনা বাসা করিয়া নজুম গুনগা মগলার সন্দরের আগে কথা কইল যদি রাজা যাইতা এফারো ওই কই না রে আনতা এফারো লকিন্দরের হই না জুড়ন বিহুলা সুন্দরী রে আয় হার রাজসভা পূর্ণ হইল পান্তা মাস সাজাইয়া হয় গো লুয়ার সাউল নীল রাজায়
হাতে ওটা নগদ লাগি গেছে ও নু ও আরে সদাগরের কথা, এইবার বিপুলা সুন্দরীর কথা। আরে ইঙ্গুল মন্দির করে কে বলাই আশা নক শোভন দেখে। আরে কান্দন শুনি মাও জননী সতী বলার আগে কথা রসুন রসুন কে বলাই কোন কারণে কান্দ মাগো। আরে ক শোভন দেখছি মাগো সম্পন করে মাগো। আরে আর শোভন দেখছি মাগো খাসা লাড়ি হয়েছি আমি। আরে আর শোভন দেখছি মাগো আর বেরুয়া উজান দিয়া যাই আর ইন্দ্রের দেব সন্তমুখে গাইয়া যাইব অপূর্ব কাহিনী। সন্তমুখে গাইয়া যাইব অপূর্ব কাহিনী। এ বেটা এমন সময় সন্ধ্যা ধরে খুঙ্গা বলে সাহেব রাজার আগে হতা বললো শুনো শুনো কবে ভাই এখনই চলিয়া যাইব। আরে এখনই চলিয়া যাইব সম্পর্ক নগরে। আরে এমন সময় সাহেব রাজা খুঙ্গা বলে সন্ধ্যা ধরে আগে হতা বললো শুনো শুনো কবে ভাই তোরা কিছু খানা পানি খাইয়া যাও। এ বেটা রাজা আরে তোরা কিছু খানা পানি খাইয়া যাও বাগির বাসরে। এমন সময় সন্ধ্যা ধরে গুনগা বলে সাহেব রাজার আগে কথা বললো শুনো শুনো কবে ভাই এ বেটা পাতের অন্য খাই নাই আমি। আরে বিনা আগুনে লোয়ার চাল যদি সেই খানা খাইবই আমার। আরে হলো দিয়ে পানি দিয়া নিত্য আরে সাগর হইতে সেই পানি খাইবই আমার। আরে এক জায়গায় বসিয়া দি ভাইসার জায়গা তবে বুঝবো আছে সতী কই না মাইও বাভের করে। আরে এমন সময় কমলা রানী গুনগা মেলা সতী বলার আগে কথা বলো শুনো শুনো কব বলাই এ বেটা তিন পরীক্ষা দিল দেখো এমন সময় সতী বলাই গুনগা মেলা খুদার বছরে বর ও ইয়া মাইনা হারি কুলে জন্ম
শীঘ্র।